এই তোমরা কি জানো পশুদের মতো পাখিদেরকেও ডিওয়ার্মিং করাতে হয়? আমি কিন্তু জানতাম না। যখন আমাদের অনেক পাখির বাচ্চাদেরকে তার মা পাখিরা মেরে ফেলছিল, তখন আমি একটা পাখির দোকানে গিয়ে এই সম্বন্ধে জিজ্ঞাসা করি। তো ওনারাই আমাকে জানান যেহেতু আমি ওদেরকে ডিওয়ার্মিং করাইনি, সেই জন্যই হয়তো এই প্রবলেমটা হচ্ছে। ইনফ্যাক্ট আমি যে আমার পাখিগুলোকে ক্যালসিয়াম ব্লক দিই, সেটা আর দেওয়া যাবে না। ওদের ডিম দেওয়ার সময় এলেই ওদেরকে লিকুইড ক্যালসিয়াম দিতে লাগবে। এর জন্য অনেক বড় প্রসেস আছে, অনেক কোর্সও কমপ্লিট করতে হয় ডিওয়ার্মিং এর জন্য। সেইটা আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। যেহেতু আমাদের পাখি এখন ডিম দিয়ে বসে রয়েছে, সেই কারণে আমি এখন ওদেরকে ডিওয়ার্মিং করাতে পারবো না। যখন ওদের ডিম ফুটে বাচ্চা হবে, এই খাঁচা থেকে হাঁড়িটা বার করে দিয়ে ডিওয়ার্মিং এর প্রসেস স্টার্ট করে দেবো।